সাহা মোবাইল অ্যান্ড ইনফোটেক। একদম হিগভিশনের এরকম মানে ফুল প্রিটিজেড আউটডোর ক্যামেরা, 15x জুম, অর্থাৎ প্রায় 100 মিটার দূর থেকে এই ক্যামেরার মাধ্যমে আমরা জুম করে কিন্তু যে কোনো মানুষ বা যে কোনো বস্তুকে আমরা কিন্তু চিহ্নিত করতে পারবো। তো এটার একটা ইনস্টলেশন ভিডিও খুব শীঘ্রই আসছে। হ্যাঁ, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফলো করোনি তারা এক্ষুনি ফলো করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।